হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। ভিউয়ার্স, আজকে এই যে ভিডিওটা রয়েছে সেটা হচ্ছে আজকের ডাব্লিউবি, এসএসসি, গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়ে আপডেট রয়েছে যে আমার কাছে যেটুকু, সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে চারটি আমাদের, যেটা হচ্ছে আমাদের রেজাল্ট কবে হবে, অ্যান্সার কি, যেহেতু তোমরা দেখে নিয়েছো ফাইনাল অ্যান্সার কি, অ্যান্সার মিলিয়েও নিয়েছো, কার কত এসে সেটা দেখেও নিয়েছো। আমি এর কাট অফ কত যেতে পারে সেটাও কিন্তু আমি ভিডিও আপলোড করেছি, সেটা তোমরা দেখে নিও, ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর তারপর হচ্ছে তোমাদের যে টাইপিং টেস্ট কবে, সেকেন্ড টপিক হচ্ছে যে টাইপিং টেস্ট কবে হবে। থার্ড হচ্ছে ইন্টারভিউ ডেট কবে। ফোর্থ হচ্ছে ফাইনাল রেজাল্ট কবে হবে। তো এই চারটির টপিকের ওপরে কিন্তু আজকের ভিডিওটা। তো যারা যারা গ্রুপ সি, গ্রুপ ডি রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো তার আগে একটা কথা বলবো, যারা চ্যানেল নতুন হয়ে আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাহলে যখনই ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবে। এবং ভিডিও শেষে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও এবং একটা লাইক এবং কমেন্ট করবে। তো চলো, সবার প্রথমে আমরা ফার্স্ট আমাদের যেটা টপিক, সেটা হচ্ছে রেজাল্ট কবে হবে। তো যাই হোক, আমার কাছে যেটুকু আপডেট রয়েছে আপাতত, তোমাদের অ্যান্সার কি পাবলিশ হয়েছে, তোমাদের ওএমআর সিট চেকিং চলছে, এখনও শেষ হয়নি কিন্তু, আমি বলে দিলাম। তো এর আগে একটা আপডেট ছিল যে ভোটের অর্থাৎ ইলেকশন 23 তারিখের আগেই কিন্তু রেজাল্ট বেরিয়ে যাওয়ার কথা, এইটুকু আপডেট আমাদের কাছে ছিল। তো এখন যেটুকু আপডেট মোটামুটি শোনা যাচ্ছে যে তোমাদের ভোটের আগে পাবলিশ না হলেও মোটামুটি যেটা হচ্ছে আমার এপ্রিল লাস্ট থেকে মোটামুটি মে মাসের কিন্তু ফার্স্ট উইক অবধি কিন্তু তোমার বেরিয়ে যাবে, ঠিক আছে। এটা তো যেটুকু আপডেট রয়েছে এটুকুই, এপ্রিলের শেষ থেকে তোমার মে মাসের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু এই রেজাল্ট কিন্তু বেরিয়ে যাওয়ার কথা রয়েছে। বাকি কিন্তু জানি না কী হবে না হবে, কিন্তু যেটুকু আপডেট রয়েছে আর কি। সেকেন্ড হচ্ছে আমাদের টপিক হচ্ছে যে টাইপিং টেস্ট কবে হবে। তো যাই হোক, এর মোটামুটি টাইপিং টেস্ট হবে, এর তোমাদের রেজাল্টের মোটামুটি টাইপিং টেস্ট হচ্ছে জুন মাসের তোমার ফার্স্ট উইক দিকে কিন্তু টাইপিং টেস্ট হয়ে যাওয়ার কথা রয়েছে। তো যাই হোক, আরেকটা কথা বলবো যে গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু তোমার কোনো টাইপিং থাকছে না, সেখানে কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউ হবে। আর গ্রুপ সির ক্ষেত্রে টাইপিং হবে, তারপর ইন্টারভিউ হবে। তো যাই হোক, এবার আসবো আমরা ইন্টারভিউ ডেটটা কবে হবে। তো ইন্টারভিউ মোটামুটি তোমার জুন মাসে কিন্তু হয়ে যাওয়ার কথা রয়েছে, জুন মাসের লাস্ট অবধি কিন্তু হয়ে যাওয়ার কথা রয়েছে, ঠিক আছে। জুন মাসের একদম লাস্ট অবধি কিন্তু, তার মধ্যে কিন্তু হয়ে যাবে আর কি, এটুকু আপডেট আছে। আর লাস্ট টপিক হচ্ছে আমাদের আজকের ফাইনাল, হচ্ছে যে ফাইনাল রেজাল্ট তোমাদের কখন হবে। তো মোটামুটি এর যে ফাইনাল রেজাল্টটা মোটামুটি তোমাদের আগস্ট অবধি কিন্তু তোমাদের ফাইনাল রেজাল্টটা হয়ে যাওয়ার কথা আছে। এর মধ্যে আশা করছি হয়ে যাবে, বাকি ডিলে হলে সেটা বলা যাবে না এখন, কিন্তু যাই হোক এইটুকু আপডেট তোমাদের কাছে রয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই, আজকের ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে রেখে দিও।